তো ওয়াও গাইস, আমরা পেয়ে গেছি এই গাছের মধ্যে থেকে একটি হোয়াইট কালারের একটা রেসিং বাইক। ওয়াও গাইস, ও তো গাইস চলো এটাকেও আমরা রাখলাম বাস্কেটে। তো নেক্সট গাইস আমরা খুঁজে দেখব। ওয়াও গাইস, আমরা পেয়ে গেছি একটি গ্রিন কালারের 4 হুইলার কার। তো গাইস আমরা এখান থেকে পেয়েছি খুবই অসাধারণ একটি গ্রিন কালারের 4 হুইলার কার। তো নেক্সট গাইস আমরা এখান থেকে খুঁজবো আর এখান থেকে কি পাই। তো গাইস দেখতে পাচ্ছ আমরা পেয়ে গেছি আর একটি খুব সুন্দর একটা বারবি ডল। ওয়াও গাইস, খুবই চমৎকার লাগছে গাইস, একটি বারবি ডল সেট পেয়েছি আমরা। তো গাইস এটাকেও রাখলাম বাস্কেটে। তো গাইস নেক্সট আমরা পেয়ে গেছি একটি হেলিকপ্টার। ওয়াও গাইস, হেলিকপ্টার। ওয়াও গাইস, তো গাইস এটাকেও আমরা রাখলাম বাস্কেটে। তো নেক্সট গাইস এখান থেকে খুঁজে দেখব আর কি আমরা টয় পাই। তো গাইস দেখতে পাচ্ছ আমরা একটা পেয়ে গেছি ব্লু কালারের একটি কনস্ট্রাকশন ট্রাক। ওয়াও গাইস, আমরা একটি কনস্ট্রাকশন ভেহিকলস পেয়েছি যেটা ব্লু কালারের। ওয়াও গাইস, ও চলো গাইস এটাকেও আমরা রাখলাম বাস্কেটে। তো নেক্সট গাইস আমরা এখান থেকে খুঁজবো। ওয়াও গাইস, আমরা পেয়ে গেছি একটি গ্রিন কালারের একটি সাইকেল। ওয়াও গাইস, আমরা এখান থেকে একটা পেয়ে গেছি গ্রিন কালারের খুবই গর্জাস দেখতে একটি সাইকেল। তো গাইস এটাকেও রাখলাম বাস্কেটে। তো নেক্সট গাইস আমরা এখান থেকে খুঁজবো আর কি টয় ভেহিকলস পাই। তো গাইস দেখতে পাচ্ছ আমরা পেয়ে গেছি একটি স্কাই কালারের। ওয়াও গাইস, এখান থেকে একটা পেয়েছি 4 হুইলার কার। ওয়াও অসাধারণ গাইস। তো গাইস এটাকেও আমরা রাখলাম বাস্কেটে। তো নেক্সট গাইস আমরা খুঁজবো এখান থেকে আর কি পাই। তো গাইস দেখতে পাচ্ছ আমরা একটা ব্লু কালারের আরেকটি রেসিং ভেহিকলস পেয়েছি, খুবই অসাধারণ গাইস। ও তো গাইস আমরা এখান থেকে পেয়েছি একটি ভেহিকলস। তো গাইস আমরা নেক্সট খুঁজে দেখব আর এখান থেকে আমরা কি পাই। তো গাইস আমরা পেয়ে গেছি এখান থেকে পরপর দুটি টয়েস। তো প্রথমেই গাইস আমরা পেয়ে গেছি একটি ক্রোকোডাইল যেটা রেড কালারের। ওয়াও গাইস, আমরা পেয়ে গেছি একটি ক্রোকোডাইল। ওয়াও ওয়াও গাইস, তো গাইস এটাকে রাখলাম বাস্কেটে। তো নেক্সট গাইস আমরা পেয়ে গেছি এখান থেকে খুবই চমৎকার দেখতে একটি টয় ট্রেন। ওয়াও গাইস, ও তো গাইস এটাকেও আমরা রাখলাম বাস্কেটে। তো গাইস আমরা নেক্সট খুঁজবো আরও কিছু। ওয়াও গাইস, আমরা পেয়ে গেছি এখান থেকে আরেকটি খুবই অসাধারণ দেখতে একটি কনস্ট্রাকশন ভেহিকলস। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা একটি চমৎকার কালারফুল একটি কনস্ট্রাকশন আমরা ভেহিকলস পেয়েছি। ওয়াও গাইস, তো গাইস এটাকেও আমরা রাখলাম বাস্কেটে। তো নেক্সট গাইস আমরা খুঁজে দেখব। ওয়াও গাইস, আমরা পেয়ে গেছি আর একটি পুলিশ ভেহিকলস। ওয়াও গাইস, ব্লু হোয়াইট কম্বিনেশনের একটি পুলিশ ভেহিকলস পেয়েছি। তো গাইস এটাকে আমরা রাখলাম বাস্কেটে। তো গাইস আমরা এখান থেকে পেয়ে গেছি আর একটি ফ্রুট। ওয়াও গাইস, আমরা এখান থেকে একটা প্লাস্টিকের ফ্রুট পেয়েছি। তো গাইস এটাকে আমরা রাখলাম বাস্কেটে। তো নেক্সট গাইস আমরা খুঁজবো আর এখান থেকে কি পাই। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা পেয়েছি এখান থেকে খুবই চমৎকার দেখতে একটি গিটার। ওয়াও গাইস, তো গাইস আজকের মতো ভিডিওটা এত পর্যন্তই। নেক্সট দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বাই বাই গাইস।